বলেছিল বাইরে একটা আগুন জ্বেলে রেখো, পাহাড় থেকে আগুনটা দেখতে পেলে আমি বুঝবো তুমি ঘরে আছো, ভালো আছো। ঘর সামলে রেখো, কোথাও যেও না। টাইমা বলেছিল আমার কোনো ছেলে নেই, আমার কাছে চল, তোকে নিজের ছেলের মতো পালবো। গানওয়ালা বলেছিল বৃষ্টির জল লেগে বীজ গান খুলবে, বুক ফাটিয়ে শীষ বার করবে আকাশে। পুরো ঘটনার জন্য চিন্তা করো না, একটা ঋতু আসে আরেকটা যায়। আমি বলেছিলাম বুড়ো তুই আমার বাপ, ভাবনা করিস না, আমি তোকে দেখবো। আমি আগুন জ্বেলেছিলাম, আমার হৃদয় ভেঙে টুকরো করে ঘর আগলেছিলাম, ছড়িয়ে দেব তারায় তারায়। কেন যে আমার বাবা গিয়েছিল বিদেশে রোজগার করতে, আমার মা গিয়েছিল পাহাড়ে পাতা কুড়োতে। আমার হৃদয় ভেঙে টুকরো করে আমার ঘোড়াটা গিয়েছিল জলার ধারে ঘাস খেতে। ছড়িয়ে দেব সব জানা। কেউই আর ফিরল না। হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। আমার হৃদয় ভেঙে টুকরো করে হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। আমার হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। আমাদের বাড়িটা ছিল মাটি, আর কিছু বাঁশ আর খড়ের ছাউনি, তাতে ফাটল ধরেছিল। যখন বাতাস বইতো তখন সেই ফাটলের মধ্যে থেকে শীষ দেওয়ার মতো শব্দ, যেন বাইরে থেকে কেউ ডাকছে। কখনো কখনো সেই শব্দে ভয় পেয়ে আমি মাকে জড়িয়ে ধরতাম, আর মা আমার একটা পাগল টুকরো হয়ে ছড়িয়েছিল তিন ভুবনে। একটা পাগল টুকরো হয়ে ছড়িয়েছিল তিন ভুবনে। মাটির দেওয়ায় কিংবা দেওয়ালে ওষুধ গাছের চারা দেখলেই মা আমাকে সেটা কেটে ফেলত। ওষুধ চারা কাটতে কাটতে আমার অভ্যেস দাঁড়িয়ে দিয়েছে। অবসর পেলে আমি দা হাতে ওষুধ চারা খুঁজে বেড়াতাম। সেই পাগলকে ভালোবেসে সেই পাগলকে ভালোবেসে পাগল হলাম সঙ্গ করে। হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। হৃদয় ভেঙে টুকরো করে ছড়িয়ে দেব তারায় তারায়। ঘরের চালে ভালো ঘর ছিল না, সকালে জল পড়লে আমাদের ভিজতে হতো। সারা খাবার জলে ধুয়ে করতো, তখন মা আমাকে তার আত্মীয় আড়াই থেকে আগে দিনে সুখের কথা। আমার আসলে ঢাকা ছিল মায়ের স্বভাব। শীতে কিংবা বর্ষায় কিংবা ঝড়ে আমি মার আঁচলের আড়ালে চাপা থাকতাম। মা বাবা একটা পুরো ঘোড়া ছিল, ঘোড়াটা কোনো কাজকর্ম করতো না, আমি ঘাস কেটে এনে খাওয়াতাম, জল দিতাম। ঘোড়াটার স্বভাব আমার ভালো আছে।
অস্ত্র একটা আগুন জেলে তার পাশে বসে। বসে দেখতাম দূরে নীল পাহাড়, মেঘ আর দৈত্যের মতো কিছু হয়ে দাঁড়ানো। আমার বাঁ দিকের মাঠের ওপাশে সূর্য যখন ডুবে যেত, তখন সেই নীল পাহাড়, মেঘ আর কুয়াশার মতো আচ্ছা হয়ে যেত। সেই পাহাড়টা কোনোদিন আমার চোখের সামনে থেকে হারিয়ে যায় না। ছবির মতো স্থির হয়ে থাকতো আমার চোখের সামনে। আগুনটা জ্বলতে জ্বলতে উঠে আসছে। পাহাড়টাকে আমার বড় ভয়। এই পাহাড় পেরিয়েই তো আমার বাবা চলে গিয়েছিল বিদেশে রোজগার করতে। কান্দিসনে আমার দায়, মরিলে গান দিসনে আমার দায়। কখনো কখনো মা আমাকে বাবার গল্প বলতো। এই পাহাড়ের ওপাশে কত নদী, নালা, খাল, বিল পেরিয়ে বাবা বিদেশে গেছে। সেখানে যেতে গেলে কটা নদী, কটা নালা, কটা মাঠ পেরোতে হয় মা জানে না। মা শুধু জানে বাবা একদিন অনেক রোজগার করে ফিরে আসবে। সেদিন আমি নতুন জামা জুতো পরে একটা বাচ্চা ঘোড়ায় চেপে বাবার পুরো ঘোড়ার পাশে টপ্প গিয়ে কোথাও চলে যাবো। কাছে বৈশা গোসল করাইবা, কান্দনের বদলে মুখে কলমা পড়িবা। কোনো কখনো মা পাহাড়টাকে অভিশাপ দেয়। ওটা গোটা পৃথিবীটাকে আড়াল করে আছে। খাওয়ার কাঠমালাগুলো তো সেই পাহাড়েই থাকে। একদিন মাঠ বিল আগুনটা চলতে চলতে ডুবে আসে। পুরে নীল পাহাড়, মেঘ আর কুয়াশার মতো আচ্ছা হয়ে গেল। মাঠ বিল এ মরিলে কান্দিসনে আমার দায়, মরিলে কান্দিসনে আমার দায়, এ মরিলে কান্দিসনে আমার দায়, মরিলে
বোধহয় আমার মন গেল। জেনেছিলাম যে আমি মার সুখ, আমি আছি বলেই মার সুখের সাথে লড়াই করার শক্তি আছে। অনেক বড় হয়ে জেনেছিলাম আমি মার দুঃখ। আমি আছি বলেই মার সুখের খুঁজে চলে যেতে পারছিল না। আমি মার সুখের পথ আগলে দাঁড়িয়েছিলাম। আমার বাবা গেল বিদেশে, মা আর ফিরল না, রইল শুধু খোলাটা। সে খোলাটাও পুরো নেই, কাজকর্ম করতে পারে না, কখনো কখনো মাঠে চলতে যায়। বেশিরভাগ সময় বাড়ি বসেছি, আমি ঘাস কেটে এনে খাওয়াই, জল দিই। বাপ বুড়ো হলে ছেলেরা সব কাজকর্ম করে। প্রধান থাকতাম কাজে কাজে যাচ্ছে। শেষের শব্দ শোনা যায়। সেই নিঃশ্বাসের চামড়া থরথর করে কাঁপে। ভাঙাচোরা মুখটা ছিল গাছের পাতের মধ্যে। কখনো তো জড়িয়ে ধরে আমার মনে হতো বহু পুরোনো বট গাছ ছাতা পোশাকটা মেলে আমায় আশ্রয় দিয়েছে। দিন কাটে, সন্ধ্যে হলে পাতা জড়ো করে মস্ত একটা আগুন দিতে রাখা হতো। আগুনটা বেরিয়ে আসলে রান্নাও মাছ মায়ের শরীরে তাপে এই কখনো কখনো শরীর অবশ্য যাই আমার নারী কেটেছিল তার মেয়ে চন্দ্রা, আমার কোনো ভাব হবে না। আমি রাজা হয়ে আমার মায়ের মতো বাড়ি থেকে লাল কলা দেখা যায় না, ঠিক মনের মধ্যে তো সে কথা। মরণ এসেছে ঘটবি, একদিন তুই দেয়ার চাপা হয়ে মরবি।
যাবে। গায়ের লোকেরা দেখবে আমার লাঠির আগায় বাঁধা পুটলিটা দূর থেকে দূরান্তরে ধানের আমাদের পাশ দিয়ে মিলিয়ে যাচ্ছে। ওরা জানবে আমি একদিন ফিরে আসবো রাজা হয়ে। জানে যোগী জানে যোগী ঋষি পায় না খানে সেই চাঁদ ফেরে ঘরে ঘরে পায় না। একদিন চন্দ্রা আমার ভাত নিয়ে এলো। আগুনলালের ঘরের পাশ দিয়ে মুড়িকে ভিড়িয়ে ভিড়িয়ে এই পথটা ধরে চন্দ্রা আসতো। পথের দিকে চেয়ে সারাটা ঘুম কাটতো। তো চন্দ্রা এলো। চন্দ্রা এলো না দেখে আমি শুতে থেকে আমার মরচে পড়া দাটা পাচ্ছি। জং করে মরচে গেছে দাটা। সারাটা দুপুর গায়ে শান দিতে দিতে দাটা কেসে উঠল। আমার হাত পায়ের মাংসগুলো ফুলে উঠল। শিরায় শিরায় গরম রক্ত ছুটল রক্ত। কেমন একটা খুশি লাগে। ভেবেছিলাম কিন্তু তোমার নাকি অসুখ আছে তাহলে একটা বাঘ রোজ আমার পথ আগলে ঘুরে। এই বাসায় যাচ্ছিস? খালাটা নামিয়ে রাখ আমার সামনে আর বসে বসে আমার লেজে হাত বুলিয়ে দে। নইলে তোকে জমের বাড়ি পাঠাবো। কি করে বাঘটা রোজ তোর হাত খেয়ে যায়? আমি শুনেছি আমার মায়ের কথা।
এগো প্রেমের গতি বিপরীতে সকলেই জানে না, এগো প্রেমের গতি বিপরীতে সকলেই জানে না, সেখানে কৃষ্ণ প্রেমের বেচা কেনা, সেটা অন্য বেচা কেনা নাই রে। এতদিন ছিল মাঠটা করে ওরা ভাড়া ভাড়া। একদিন আকাশে মেঘ জমল, বৃষ্টি নামল, অঝোর ধারে বৃষ্টি। মাটির কষে কষে ঢুকলো জল, বীজ ধান খুললো, খুব ফাটিয়ে শীত বার করলো আকাশে। চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম, চিত্ত মন্দতম অন্ধ নিরঙ্গম, রবে না রে, চলো যাই আনন্দের বাজারে, চলো যাই আনন্দের বাজারে, চলো যাই, চলো তুমি কি শুরু গাইলে? আমাকে শিখিয়ে দাও। এমন করে কুড়ি ফুটে ফুল হয় আস্তে আস্তে, যেমন করে শুকনো পাতা ঝরে গিয়ে নতুন পাতায় ছেয়ে যায় গাছ, এমন করে তোমার দেহেও একটা ঋতু আসে আরেকটা যায় বাবা। আমাকে তুমি শুরু না করে আমাকে শিখিয়ে দাও। আমি তোমার নতুন জব্বাব করে সারাদিন গান দিয়ে বেড়াবো। তুমি আমায় অবাক করলে বাবা, এ জোব্বা কি তোমাকে মানায়? আমি যখন যেখানে যেমন পেয়েছি তেমন কাপড়ের টুকরো জুড়ে সেলাই করে জোব্বা বানিয়েছি। কোনো সুখে থাকা মানুষ হাত করে জোব্বা পরে, আমার মনে রং নেই, তাই বাইরে এত রঙের। চলো যাই, চলো যাই, চলো যাই, চলো চলে যাই, চলো যাই। তোমার দুটো পায়ে রাঙা ধুলো রেখে গাঙ্গালা চলেছে। কেউ তাকে ফিরিয়ে আনার জন্য ডাকছে। শেষ শীতের গরম দুপুরে গানওয়ালা আর তার সুর দূর থেকে দূরান্তরে মিলিয়ে গেল। সুর তুই কোথায় পেলে গানওয়ালা? আমার সারাটা দিন যেন টালমাটাল, যেন আমি এক বিলি মদের মাতাল, যেন আমি এক পাগল গানওয়ালা। চিড়া ছিঁড়ে সেই সুর পালাই কাঁদি। আমি একে ছাড়তে পারি না। এটা ঝড়ে ওড়ে না, রোদে পড়ে না, পোষা কবুতরের মতো নড়ে চড়ে বেড়ায়, কিন্তু ডুবে যায় না।
তার চলবার শেষ নেই। থেকে পশ্চিমে গেল, যেদিক থেকে সূর্য ওঠে সেদিক থেকে যেদিকে সূর্য ডুবে সেদিকে গেল। যেদিকে আমার বাবা গিয়েছিল ঘোড়াটাকে, যেদিকে আমার মা গিয়েছিল তার ছেলেকে আগুনের পাশে বসে। পুরো ঘোড়াটার জন্য দুঃখ করো না। খেতে আগুন দিলে ফসল ভালো হয়। মাটির বসে বসে টল ঢুকবে, বীজ ধান খুলবে, মুখ ফাটিয়ে শীষ বের করবে আকাশে। একদিন সকালে আমার ঘোড়াটাকে দেখে আমার মনে হলো গায়ে হেলা দিয়ে আমি আমার মাকে বসন্তকালটা শেষ হয়ে আমার ঘোড়াটা আরেকটু দূরে হয়ে গেছে। আশেপাশে মাঠের ঘাসগুলো ঘুরতে পেরে তাই ওকে আমি দূরের একটা মাঠে ছেড়ে দিয়ে আসি। সন্ধ্যা হলে তো নিজেই ফিরতে হবে। তো একদিন আমি সারাটা সুন্দর জামায় রেখে পুরো যে পথটা ঘুরে আসে সেই মুখের দিকে চেয়ে বসে রয়েছে। তারপর আকাশে চালান উঠলো, বস্তার বার ছড়িয়ে গেল পুরো তার পেটের নিচে বাঁকা করা ছায়াটা কিছু করতে করতে পারেনি। অনেক দূরে আমি ছোট ছিলাম তখন আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে পুরো ওকে আমি শেষ পর্যন্ত চলতে চলতে আমি ধান ক্ষেত ছাড়িয়ে ওরা মোটর সাগের পাশ দিয়ে পুরো বটের তলায় মহাবীরের ধান দিয়ে সামনে দিগন্ত চোড়া মাঠ। সেই মাঠের বান ডাকা সমুদ্রের মতো পদ্মা করছে জ্যোৎস্না, কিন্তু সেই জ্যোৎস্নার কোথাও আমার পুরো ছায়া নেই। আমি পাগলের মতো সারা মাঠ পুরোকে ঘুরতে লাগলাম। আমার ভাঙা গলার ডাক আমাকে ঘিরে ঘুরতে লাগলো। পুরো অনেকক্ষণ হাঁটার পর আমি একটা জলার ধারে তাকিয়ে দেখলাম আমি এর আগে কোনোদিনও এখানে আসিনি। এত জ্যোৎস্না আমি আগে কোনোদিনও দেখিনি। জলাটা মস্ত বড়, আর ঠিক তার ওপাশে পুরো স্থির হয়ে দাঁড়িয়ে আছে। আমি ডাকলাম, পুরো পুরো আমার দিকে তাকাল, তারপর ভয় পেয়েও সরে গেল। আমি বুঝতে পারলাম ও আমাকে চিনতে পারলো। আমি পুরোর দিকে এগিয়ে যেতে লাগলাম। পুরো আমার দিক থেকে মুখ ফিরিয়ে ছুটতে শুরু করলো। ওর ছায়াটা এবড়ো খেবড়ো মাঠের উপর টাল
আমি দড়ির ফাঁসটা মুঠো করে ধরলাম, তারপর শেষবারের মতো ওকে ডাকলাম। পুরো পুরো শুনলো না, কাকে যেন দেখতে পেয়েছে, কে যেন ওকে নিয়ে যাচ্ছে। আমি ফাঁসটা ছুঁড়ে দিলাম, পুরো দাঁড়িয়ে পড়লো। আমার হাতে ধরা ফাঁসের দড়িটা থর থর করে কেঁপে উঠলো। আমি বুঝতে পারলাম দড়িটা ওর গলায় পড়েছে। পুরো আমি তোকে চলে যেতে দেব না। পুরো দড়িটা ছিঁড়ে চলে যেতে চাইলো, কিন্তু আমি দড়িটা ছাড়লাম না, ধরে রইলাম। পুরো যেন চিৎকার করে বারবার আমাকে অভিশাপ দিল। আমি শেষ পর্যন্ত লড়াই দিয়েছি। পুরো শুনলো না, পুরো শুনলো না, চলে যেতে চাইলো, কিন্তু আমি ধরে রইলাম। কিন্তু পুরোকে এক সময়ে থামতে হলো। চারটে পা ছড়িয়ে দিয়ে দাঁড়ালো পুরো, কাঁপতে কাঁপতে মাটিতে পড়ল। কাছে গিয়ে দেখলাম মাছটা ওর গলায় আটকে গেছে, ও দম নিতে পারছে না। আমি কপালের ঘাম মুছে বললাম, পুরো পুরো আমি তোকে চলে যেতে দেব না। আমি শেষ পর্যন্ত লড়াই দিয়েছি। এই বলে নিচু হয়ে আমি ওর গলার ফাঁসটা খুলতে চাইলাম, কিন্তু ফাঁসটা খুললো না। নিচু হয়ে দেখলাম দড়ির গায়ে ছোট্ট একটা কিটে ফাঁসটা আটকে গেছে, গভীর হয়ে বসেছে পুরোর গলায়। আমি প্রাণপণে চেষ্টা করলাম, কিন্তু ফাঁসটা খুললো না। আমার গলার শিরা খুললো, রক্তে ভরে উঠলো সারাটা মুখ। দড়িটা লোহার মতো বসেছে। আমি দড়িতে দাঁত দিলাম, কিন্তু ফাঁসটা নড়লো না। পুরো আমার দিকে চেয়ে আস্তে আস্তে স্থির হয়ে আসতে থাকলো। আমি ওর মুখের কাছে মুখ নিয়ে চিৎকার করে বললাম, পুরো আমি এই ভাগটা খুলবো খুলবো। পুরো আমার দিকে তাকালো। আমার পা থেকে পিতৃ হত্যার সমস্ত পাপ মুছে নিতে চাইল। জীবন ভাঙা হৃদয় জোড়ে ভালোবাসতে সেই দহনে জ্বালায় জ্বলছে যে জন। ভারতবর্ষের ভয়ঙ্কর নিষ্ঠা রাতে চোখ দুটো আস্তে আস্তে খোলা। সেজন ভালোবাসার পরম। আমি এই ফাঁসটা দিয়ে তোকে বাঁচাতে চেয়েছিলাম। আমার হাত দিয়ে তোকে কি মেরেছে আমি জানি না। আমি আগুন ধরেছিলাম, আগুনেছিলাম, কিন্তু কেন যে আমার বাবা গিয়েছিল আমার মা গিয়েছিল বাপের পা হাঁটতে, আমার ছোটটা গিয়েছিল গলা ছিল। একটা পা